আইভ্যাক্স সেন্সর ক্লিন করার পর যেটা অ্যাডভান্টেজ পাচ্ছি, যেটা আসলে ভিতরে সেন্সরের মাথায় অনেক ময়লা ছিল, ক্লগিং ছিল। তো আপনারা যদি আরপিএমের দিকে তাকান, জাস্ট হ্যাভ এ লুক, দেখেন আমি যখন ড্রাইভে দিচ্ছি, এই 1 2 আমি এখন ড্রাইভে দিলাম, দেয়ার মানে সিগনিফিকেন্স কোনো চেঞ্জ নেই। তো ডিজিটালি যখন খেয়াল করি যে এটা এখন নর্মাল নিউট্রালে, আমি যখন ডিতে দিলাম ইটস ড্রাইভ, সো খুবই নমিনাল। এবং আমার ফুল হ্যালোজেন বাল্ব যেটা অনেক ভোল্ট টানে, সেটা অফ করে দিলে একটু ইমপ্রুভ হবে। এই হলো ডিফারেন্স। সো সবাই পারলে আইভ্যাক্স সেন্সরটা একটু ক্লিন করে নিয়েন। আই থিঙ্ক ইউ গাইজ উইল গেট ভেরি ভেরি অপটিমাইজ পারফরমেন্স। এটা আসলে একদমই লুক আপ করা হয় না গ্যারেজে, স্পেশালি একদমই কেউ খেয়াল করে না। আমি এটা আসলে আরিফ ভাইয়ের কাছে খুবই গ্রেটফুল। ফ্রম দ্য ভেরি বিগিনিং হি ইজ টেকিং কেয়ার অফ মাই ল্যান্সার। সো ইউ মাস্ট হ্যাভ টু কাইন্ড অফ ইঞ্জিনিয়ার, ওয়ান ইজ ইলেকট্রিক্যাল, অ্যানাদার ওয়ান ইজ মেকানিক্যাল। আমি অলওয়েজ মেকানিক্যাল রিলাই করি, দেখে অনেক সময় বাস খাই, আমার পকেট থেকে টাকা যায়, যেটা আমি সবসময় শেয়ার করি যে আজকে বাস খেয়ে গেছি। সো ভেরি ব্যাড লাক। তো আই হোপ ইউ গাইজ আর ডুইং গ্রেট। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।